हे गाइस, दिस इज महफूज खान। वेलकम टू माय न्यू वीडियो ऑफ माय चैनल महफूज ब्लॉग्स। तो आज के ये वीडियो ते तुम्हारे संगे आलोचना करब आज के हमारे जो काउंसिलिंग वेस्ट बेंगल जॉइंट एंट्रेंस एग्जामिनेशन हलो किछुदिन आगे एवं तार जो काउंसिलिंग शुरू हो गत 26 अगस्त से शुरू हो गए 29 अगस्त पर्यंत चलो काउंसिलिंग ऑनलाइन काउंसिलिंग और चॉइस फिलिंग बेपार कॉलेज चॉइस करते बेपार चलो तुम्हार 29 तारीख पर्यंत चलो। जेहेतु आमी एकजन इंजीनियरिंग स्टूडेंट छिलाम 2018 साले आमीओ वेस्ट बेंगल जॉइंट एंट्रेंस एग्जामिनेशन दिए छिलाम एवं रैंक ताई आमी 2018 साले आमीओ काउंसिलिंग करेछिलाम एवं चॉइस फिलिंग करेछिलाम। सो सेखाने किछु भूल आमारो होयेछिलो। तो जेहेतु एखन चलछे तोमरा देर एखन रानिंग पॉइंट ए ब्यापारटाके तोमरा लक्ष्य करबे अनेके एवं समस्यागुलो हबे। तो कि करते हय़, आमादेर काउंसिलिंग शुरू हये गेछे। तो तार आगे तोमरा एकटु बोले दिई, आमार चैनलटाके सबसक्राइब करो और अनेक इनफरमेशन तुम्हारे देवे अनेक ब्लगर भिडियो तुम्हारे हमारे चैनल के देव महफूज ब्लग चैनल के अवश्य गए तुम्हारा सबसक्राइब कर रखे कारण अवश्य सबसक्राइब दरकार तुम्हारे तुम्हारे सहाज छा क्योंकि ये करते पर ना। तो फिलिंगस एक्सपिरियंस शेयर करब हमें काउंसिलिंग कर 18 साले। तो तो फार्ष्ट क्यों करते आगे एक अनलाइन रेजिस्ट्रेशन करते हैं तुम्हारे एनरोलमेंट नंबर थे रोल नंबर थे जो तुम जॉइंट एंट्रेंस एग्जामिनेशन दिए तक एक तुम रोल नंबर थे रोल नंबर दिए तो रोल नंबर देवार पर एवं तुम्हार कि डॉक्यूमेंट वेरिफिकेशन करते हैं ऑनलाइन रजिस्ट्रेशन करार समय तुम्हार एज प्रूफ देवार जो एड्रेस प्रूफ देवार जो आधार कार्ड होते तुम्हार एज प्रूफ देवार जो माध्यमिक एडमिट मार्कशीट ये सब लागे। तो रजिस्ट्रेशन करार पर दें तुम्हें कि करते हैं काउंसिलिंग रजिस्ट्रेशन हलो तुम्हारे एक पासवर्ड आस पासवर्ड और एक तुम्हार यूजर नेम थे तुम्हार यूजर नेम पासवर्ड तैयारी करो कारण वोट दिए तुम बार बार जो दिन चलो तुम्हार पूरा काउंसिलिंग प्रोसेस वेस्ट बेंगल ई काउंसिलिंग प्रोसेस जो दिन चलो तुम्हार तुम्हें क्योंकि ओखे गए वही पासवर्ड और वही यूजर नेम दिए तुम बार बार एंट्री करते पर वेबसाइटे गए तुम्हार डिटेल्स बैरिए आसने और जगह दाड़ी आज स्टेटस खुजे पा और तुम्हारे कलेज हलो ना हलो अनेकगुल राउंड थे तुम्हारा अवश्य जेने गे तुम्हारा जानव दिए तुम्हारे फार्ष्ट राउंड थे चॉइस फिलिंग तुम्हार रेजल्ट बेरो फार्ष्ट राउंडे तपर सेकेंड राउंडे तुम्हारा अपग्रेडेशन राउंड तपर मपअप राउंड तो कौन राउंडे तुम्हारा जगह पोछालो कौन कलेज पेले क्या इच्छा मत सब किस पुरो काउंसिलिंग थे तुम ना भर्ती हवा पर्यंत कारण अने के फार्ष्ट राउंडे तरह चॉइस मत पे जा भलो रैंक पड़े और अने के तरह रैंक भलो करें क्योंकि बार बार ट्राई करार पर तर पचंदन कलेज फार्ष्ट चएस जी जगह प्रथम चएस कर दिए कलेज पे भलोभवे कलेज हमारा टार्गेट रही है सेखने पे जो पे। तो हलो चएस फिलिंग करार पर तुम्हारे क्या आसे तुम्हार रैंक अनुजाई जोगुलो कलेज आज गवर्नमेंटे वेस्ट बेंगल जॉइंट एंट्रांस एग्जामिनेशन अंडारे बोर्डर अंडारे जोगुलो कलेज आई कलेजगो चला आसे से हिसाब से तुम्हें ऊपर थे नीचे तुम्हें चूज कर देते हैं एक नम्बर दो नम्बर तीन नम्बर पर जीरो तुम्हारा फार्ष्ट चएस हो तुम जीरो जे रैंक हो तुम्हार प्रथम इच्छा है जदवपुरे धरो जदवपुरे कम्पिटर सैंस इंजिनियरिंग आईटी आईटी इनफरमेशन टेक्नोलॉजी तो जखने हो ना क्या तुम्हार फार्ष्ट चएस से तुम्हें वहाँ देवे जो तुम्हार जेनारे रैंक थे तो जेनारे फार्ष्टे देवे तपर जो तुम्हारे थे ओबीसी ओबीसी रैंक तुम्हें वहाँ देवे तुम्हार चूज अनुजाई जे तुम्हार कम्पिटर सैंसे आज तो तुम आगे चूज कर ला ओबीसी तपर तुम्हार टीएफडब्ल्यूते तपर तुम्हार जेनारे सब जखने पाओ तुम जे कैटागर गए पाओ ना क्या तुम्हें जदवपुरे फार्ष्ट फिल आप कर दिले तो जदवपुरे तुम्हार 15 ब्रांच आ तो तुम मन करो जदवपुर पे हमको हायर होते जो डिपार्टमेंट हमको से फैक्टर ना तो तुम्हें कि करो जदवपुरे जो बड़ो डिपार्टमेंट रही है सबग तुम एक थे जोटी आज है 15 20 से डिपार्टमेंट चूज कर दिले तपर तुम्हारे हलो पर कलेजे पर अन्य कलेजे गेले कल्याण यूनिवार्सिटी गेले तपर जलपाइगुड़ी गेले कोचबिहारे गेले पुरुलियाते गेले जखे जाओ तुम ओरकम जो पो तुम मैक्सिमाम जोगुलो तुम्हार इच्छा है सेगल तुम्हें चूज करते पर तुम्हें वार्डर सजा दीते हैं और सजाटा बेस्ट तुम्हें जानते हैं और प्रतिदिन तुम आज करलम चॉइस फिलिंग धरो आज के 100 चूज कर लिखी अनेकगुलो कर 80-90 कलेज कर तो जेहतु हमारे टार्गेट छोड़ो गवर्नमेंट कलेजे भर्ती हवा कारण प्राइवेट कलेजे भर्ती हार मत सामर्थ्य छो ना नन गई मिनि गवर्नमेंट अर्ध सरकारी से क्योंकि मैं इच्छा छो ना चाहतम जो पुरोपुर सरकारी कलेजे भर्ती जाते होते तो से हिसाब से चॉइस कर सरकारीगुलो के आगे जदवपुर के जदवपुर 10-12 के रेखे क्योंकि से आसें तपर हमें रेखे जलपाइगुड़ी कल्याणी एरक जे गे पिछले कोचबिहार गेलोम मालदाते से चूज कर बेपार न 70 नम्बर 60 नम्बर छो ये सब कलेजगलो तो प्रथम जो टप 3 कलेज चूज कर जो डिपार्टमेंट छो कदा टप 3 कलेजर मध्य हाँ पे जदवपुर हमको कल्याणी हमको जे जे से टार्गेट छो हमार से हिसाब से क्योंकि फार्ष्ट राउंडे हमार जलपाइगुड़ी एस तो जलपाइगुड़ी हमारे छोड़ 52 नम्बर सीविल डिपार्टमेंट छो जो तक सीविल चूज करतम समय सीविल पचंद छो खूब तो 12 नम्बर चूज तो दी हमारे रैंक 6000 मत छो तुम्हारों जगह
র্যাঙ্কের মধ্যে মিলে যাবে, যেগুলো টপে থাকবে সেগুলোকে দেবে, তাহলে পিছনেগুলো তোমার দেবে। তো ওই জন্য ম্যাক্সিমাম যতগুলো পারো তুমি ট্রাই করে যাবে, ও চাপ নেবে না, চয়েস ফিলিংটা করে যাবে। এবং যদি চয়েস করলে ওই দিনে কিন্তু লক করে দেবে না। ধরো ফার্স্ট দিন তোমাকে কোনো দোকানে গেলে, ধরো কাস্টমার অনেক ছেলে কী করে যে নিজে কিছু করে না, নিজের তোমার নিজে তোমরা বল আমি বলবো যে নিজে ইউটিউব থেকে সার্চ করে নিজে মোবাইলে কাউন্সিলিং করতে পারো, মোবাইলেও হবে, ল্যাপটপে হবে। ল্যাপটপ যাদের নেই থাকে না, এইচএসের পর অনেক ফ্যামিলিতে থাকে না যাদের যাদের মোবাইল আছে, এই ল্যাপটপ আছে, তো মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল সবার কাছে রয়েছে। তো তোমরা নিজের মোবাইলে গিয়ে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডে গিয়ে wbjee.nic.in এখানে যাবে এবং তোমার কাউন্সিলিংটা তুমি নিজেই করবে। সেরকম করার পর তোমার ইউজার নাম পাসওয়ার্ড আসলো, দেন তুমি চয়েস ফিলিং ব্যাপারটা ওয়ান বাই ওয়ান সাজাবে। কলেজ অনেকগুলো আসলো, এক নম্বরে তোমাকে যেটা দিলা, তারপর দু নম্বরে যেটা তোমাকে পছন্দ সেখানে গিয়ে ক্লিক করলা, এরকম করে তুমি সাজাবা। এবং লক করবা না কখনো, সেই ব্যাপারটাকে লক করে দিও না, কারণ ম্যাক্সিমাম তুমি না লক করলে হবে না। লাস্টে যেটা তুমি চুজ করবে লাস্ট পর্যন্ত যেটা তুমি এডিট করবা, ধরো আজকে করলাম কালকে আবার একটু চেঞ্জ করলাম, আগে পিছনে করে দিলাম কিছু কলেজ, সেটা করতে পারি আমি। তো লাস্ট পর্যন্ত যেটা তুমি করবা লাস্টের দিন, ধরো 29 তারিখে লাস্ট ডেট আছে, তো সেদিন তুমি নাম সেভ করো, তো অটোমেটিক তোমার লক হয়ে যাবে। এবং জিরো চুজ করে যেটা তুমি সেদিন সেদিন পর্যন্ত যে তুমি যেটা তুমি চেঞ্জ করে রেখেছো সেটাই কিন্তু ওদের ক্যাটাগরিতে চলে যাবে, এবং সেই হিসাবে তোমার কাট আপ মানে কাট হবে, সেই হিসাবে তোমাকে যে কলেজ পাবে সেই হিসাবে তোমার ফার্স্ট রাউন্ডে সে ব্যাপারটা আসে। তো যাই হোক, কী হলো এই ব্যাপারটা বললাম। তো তুমি প্রতিদিন চেঞ্জ করতে পারো, ম্যাক্সিমাম কলেজ চুজ করবে এবং প্রতিদিন ধরো কাল আজকে খুললাম, কালকে আবার তোমার নিজের মোবাইলে খুলবে, কালকে আবার দেখলাম কিছু বন্ধুর কাছ থেকে খবর নিয়ে বা কারো কাছ থেকে কোনো খবর নিয়ে যে এটা পড়লে ভালো হবে, এটা করলে ভালো হবে, তাই তুমি সেই হিসাবে আবার ওয়ার্ডারগুলোকে চেঞ্জ করতে পারো, আগে বিষয়ে কিছু করতে পারো, কোনো কলেজের ইয়ে থেকে আগে পিছনে কোনো ফ্যাক্টর পড়ে না, এটা তুমি করতে পারো। তো এই হচ্ছে ব্যাপারটা। আর কি বললাম যে ফার্স্ট রাউন্ডে ধরো তোমার 15 নম্বরে তুমি চুজ করেছো যে একটা কলেজ, যাদবপুর তোমার একটা র্যাঙ্ক হয়েছে, তারপরে কল্যাণী বা জলপাইগুড়ি। তো যেরকম আমার জলপাইগুড়িতে র্যাঙ্ক এসেছিলো, তো জলপাইগুড়িটা আমি কিন্তু ফার্স্ট রাউন্ডে কী করে দিলাম, ওই যে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হয় আমাদের রিপোর্টিং সেন্টারে গিয়ে, সেখানে করার পর আমি নো আপগ্রেডেশন করলাম, মানে সেকেন্ড রাউন্ডের জন্য আমার কোনো ইচ্ছা থাকো না, আমি ফার্স্ট রাউন্ডে ওটাকে ক্লোজ করে দিলাম যে আমাকে জলপাইগুড়ি দেওয়া হয়েছে, আমি জলপাইগুড়িতে ভর্তি হবো, তাহলে আমার কিন্তু কাউন্সিলিং এখানে শেষ। এবার কলেজে গিয়ে অ্যাডমিট হলে আমার কাজ শেষ হয়ে গেলো কিন্তু। কিন্তু তোমাদের উদ্দেশ্যে আমি এটা সাজেস্ট করবো, যেহেতু আমি করিনি তখন আমি ভয় পেতাম, যদি এর থেকেও খারাপ পেয়ে যাবো, আমি তখন আমার কোনো নলেজই ছিল না কাজে, আমার না অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, কোনো তথ্য ছিল, ভালো ফ্রেন্ডও ছিল না এই লাইনে যারা পড়াশোনা করবে। আমি লোকাল ফ্যামিলি থেকে লোকাল জায়গা থেকে এসেছি, যেখানে না ইঞ্জিনিয়ারিং করা হয় না মেডিকেল করা হয়, তারা সবাই শুধু 10-11 পাস করে, এরকম করে তাদের কোনো ক্যাটাগরি জানা ছিল না, তাদের কোনো অভিজ্ঞতাও ছিল না কারো সেরকমভাবে গভর্নমেন্ট কলেজে ভর্তি হওয়ার বা কোনো জায়গা থেকে, যার জন্য সেরকম আমি সাজেশন পাইনি। তো তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা কী করবে, ভালো করে খবরটা নেবে ইউটিউবের মাধ্যমে, আরও কোনো তথ্য নেওয়ার থাকলে নেবে নিজে, এবং সব যাচাই করার পর করবে। আমি সেখানে কী করলাম যে আমি ভাবলাম যে না পাই তো আরও মুশকিল হয়ে যাবে, আমি ইয়ার গ্যাপ করতে চাই না, যে কোনো কলেজে অ্যাডমিশন নেব। তো জলপাইগুড়িতে তখন সেকেন্ড থার্ড ছিল, তো আমি ভাবলাম তাহলে এখানে পেয়ে গেছি, মানে একটা গভর্নমেন্ট কলেজ পেয়েছি, তো আলটিমেটলি পেয়েছি, মানে আলহামদুলিল্লাহ এখানে আমি থেকে যাব। তো এটা আমি ভুল করেছিলাম, কারণ আমি চাইলে যাদবপুরে অন্য না কোনো ক্যাটাগরিতে আমি পেয়ে যেতাম, সিভিল না পেলে ধরো মানে অনেক ডিপার্টমেন্ট ফুড ডিপার্টমেন্ট ছিল ম্যাটার হয়েছে, সেখানে পেয়ে যাদবপুরে কিন্তু আমার আলটিমেট বন্ধুরা সেটেল প্লেসমেন্ট পেয়ে গেছে, ওরা ফুড ডিপার্টমেন্টের কোনো কিছু চাকরি পেয়ে গেছে, মেটালজি ডিপার্টমেন্ট আর সেটাও প্লেসমেন্ট পেয়ে গেছে, যাদবপুরে একটা ভ্যালু বেশি থাকে। তো ফার্স্ট রাউন্ডের পর আমি কিন্তু নো আপগ্রেডেশন করে দিয়েছিলাম, যার জন্য আমি সেকেন্ড রাউন্ডে আমার কোনো কাউন্সিলিংয়ের রেজাল্ট আসবেই না স্বাভাবিক। তোমাদের বলবো যে ফার্স্ট রাউন্ডে তুমি পেলা থার্ড নাম্বার করে, তুমি জলপাইগুড়িতে পেয়ে গেলা, তোমার 15 নম্বর চুজ করা ছিল সেটা, আর তোমার র্যাঙ্ক ধরো ভালো র্যাঙ্ক আছে, তোমার তুমি চেষ্টা করবে যে 15 উপরে যে কলেজগুলো সেগুলো কি আসবে, কিন্তু খারাপ কলেজে আসবে না। তাই তুমি কী করতে পারো যে এস আপগ্রেডেশন ডকুমেন্ট ভেরিফিকেশন করলা, তারপরে সিট এক্সটেনশন ফি 5,000 টাকা দিয়ে দিবা, দেওয়ার পর তোমাকে এস আপগ্রেডেশন করলা, তুমি জলপাইগুড়িতে আছো, 15 নম্বর চলেছে, তুমি 15 নম্বরে তোমার যে কলেজ ছিল পছন্দ করা সেখানে সেটা তুমি পেয়েছো, তার থেকেও তোমার আগবে কিন্তু পিছনে আপগ্রেডেশন মানে কি আগাবে, ওই 15 উপরে যেগুলো আছে অবশ্যই ভালো কলেজ তোমার থেকে তুমি চুজ করে রেখেছো সেই হিসাবে, তো 15 উপরে যেগুলো আছে সেগুলো তোমাকে সেগুলোতে চেষ্টা করবে, যদি ফাঁকা সিট থাকে তোমাকে সেগুলোকে দেওয়া হবে। তাই তুমি করবে কি এস আপগ্রেডেশন করে দেবে, আমি যেটা করিনি তোমরা এস আপগ্রেডেশন করবে, এবং হতে পারে যে উপরে যে টপ কলেজগুলো ছিল সেখানে কোনো কারণে সিট ফাঁকা হয়ে গেছে, মানে ওই ছেলেগুলো ছেড়ে দিয়েছে, সেই কারণে তোমার যদি ফাঁকা হয় বা কোনো কারণে আবার তুমি ওটা পেয়ে যেতে পারো, তো নাহলে তো তোমার উপরে থাকছেই, ওর থেকে নিচু জায়গায় যাবে না, উপরে আসবে না হলে ওখানেই থাকবে, আর সেকেন্ড রাউন্ডে দেখবা যে আপগ্রেডেশন করার পরও যদি তোমার ভালো কলেজে সিট না থাকে তোমাকে দেবে না ওই কলেজটা, আবার সেকেন্ড রাউন্ডে ওই কলেজটা তোমাকে দেবে, তো কখনও কিন্তু পেছাবে না, আমার তোমাকে এটাই বলছি। তো অবশ্যই তোমরা আপগ্রেডেশন করবে, দেন তো তোমার যেটা মানে কার্যত প্রসেস সেটা শেষ, তারপর তুমি যে কলেজে তোমাকে দিল সেকেন্ড রাউন্ডে সেখানে তোমাকে গিয়ে ভর্তি হতে হয়, এবং দেন যে কলেজে নিজস্ব তোমাকে মপ আপ করতে হয় ওখানে গিয়ে তোমাকে বারবার 200 টাকা করে চার্জ করে সেখানে মপ আপে অ্যাটেন্ড করতে হয়, যদি ফাঁকা হয় তো সেই কলেজে পেয়ে গেলে, তখন পেয়ে গেলে কি ওই যে কলেজে তোমাকে যখন অ্যাডমিশন করলে
এবং 5,000 টাকা আর দিতে হবে না, সিট 100টা ফি দেওয়ার দরকার হবে না, তুমি যে কলেজে ভর্তি হবে ওখানে গিয়ে আবার তোমাকে ভর্তি হয়ে যাবে। ধরো আমি সেকেন্ড রাউন্ডের পরও আমি পেয়ে গেলাম জলপাইগুড়িতে পেয়ে গেলাম, ধরো আমার আমার কথা বলছি, আমি ফার্স্ট রাউন্ডে ক্লোজ করেছিলাম, ধরো আমি সেকেন্ড রাউন্ডের পরেও জলপাইগুড়িতে পেয়ে গেলাম, তাহলে আমাকে জলপাইগুড়িতে গিয়ে ভর্তি হতে হবে, যেদিন ডেট থাকে জলপাইগুড়িতে ভর্তি হওয়ার, সেখানে গিয়ে সেখানকার যা হস্টেল ফি বা হস্টেল যদি থাকতে যাই, যদি কলেজ ফি সেই সব হিসাবে আমি যা অ্যাডমিশন লাগে সেই সব আমি দিলাম এবং ওখানে অ্যাডমিশন হয়ে গেলাম জলপাইগুড়িতে। এবার কী হলো, জলপাইগুড়ি হওয়ার পর এবার মপ আপ শুরু হচ্ছে বিভিন্ন কলেজে, তো আমি যাদবপুরে গেলাম মপ আপের জন্য, ওখান থেকে আমাকে নিজেকে ফেস করতে হবে, ওখানে তোমাকে মানে একদম অফলাইনে হবে। তো যাদবপুরে গেলাম মপ আপের জন্য, তো মপ আপে অ্যাপ্লিকেশন করার পর ওখানে সব কিছু দেওয়ার পর দেখা হলো আমার মপ আপে থার্ড রাউন্ড যেটাকে বলা হয় মপ আপ, সেখানকার পর যাদবপুরে পেয়ে গেলাম আমি। তো কী করবো, এবার জলপাইগুড়িতে আমি ভর্তি হয়ে আছি অলরেডি, আমি জলপাইগুড়িতে ভর্তি হয়ে গেলাম, সব কলেজ ফিও দিয়ে দিয়েছি, হস্টেল ফিও দিয়ে দিয়েছি, তখন কী করবো, আমাকে আবার ওই 5,000 টাকা দেওয়ার দরকার, যেটা সিট এক্সট্রা ফি দিয়েছিলাম সেটা দেওয়ার দরকার হবে না, তাহলে আমাকে আবার কোথায় ভর্তি হতে হবে, যাদবপুরে গিয়ে ভর্তি হতে হবে, যাদবপুরে যা লাগে খরচ কলেজ ফি হস্টেল ফি সেখানেও দিতে হবে সেভাবে। কিন্তু ব্যাপারটা কী হলো, যে কলেজ ফিটা আমি দিয়েছি জলপাইগুড়িতে সেটাকে আমাকে কী করতে হবে, ওখানে ওই কলেজে গিয়ে অ্যাপিল করতে হবে টাকা তোলার জন্য, কিন্তু ওই কলেজে নাম উঠে গেছে আমার, মপ আপে যাদবপুরে পেয়ে গেলাম, তাহলে ওই কলেজে নাম থাকো না আমার কেটে গেল, কিন্তু টাকাটা যেহেতু আমি দিয়ে দিয়েছি সেটা যখন তোমাকে কী করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে, একটা ডিমান্ড ড্রাফট করতে হবে, তারপর তুমি জলপাইগুড়ি যে টাকাটা দিয়েছিলে সে টাকাটা ব্যাক পেয়ে যাবে। তো এটা হয় মপ আপের ব্যাপার, তোমরা সব পর্যন্ত ট্রাই করবে তোমাদের ভালো কলেজকে নেওয়ার জন্য, কারণ যাদবপুর কল্যাণী জলপাইগুড়িতে টপ 3 কলেজ, তো যারা খারাপ র্যাঙ্কে আছো অন্য কলেজ পেয়েছো, তোমার চেষ্টা করবে আপগ্রেডেশন করার পর এই 3টা কলেজের মধ্যে পাওয়ার, আর এই 3টা কলেজ পেলে অবশ্যই অনেকটা উপকৃত আছে, বাকি কলেজগুলোতেও তোমার ভালো ডিপার্টমেন্ট রয়েছে। তো এই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স এবং কিছু সাজেশন তোমাদের জন্য, অনেকেরই কাজে লাগতে পারে, তো নিজেই ট্রাই করো, নিজেই মোবাইল থেকে তো অবশ্যই হবে, নিজেই মোবাইল থেকে তুমি একটা ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া থাকে, সেখান থেকে তুমি প্রতিদিন আপডেট করতেই পারো, নতুন কিছু তথ্য নিতেই পারো এবং আগে পিছিয়ে করতে পারো, যে এটা নিলে ভালো হবে, এগুলো আগে ঢোকায়, এগুলো আগে ঢোকায়, এগুলো আগে ঢোকায়, তথ্য নিয়ে নিজেই করো, তাহলে সেফ হবে, আর এবং তুমি নিজে ফেস করো, সমস্যা নেই, চাপ নেওয়ার কোনো দরকার নেই, তোমার টাইমের মধ্যে সব প্রতিদিন ওয়েবসাইটে যাও, এখন লাগাতার মানে একদিন স্কিপ করলে কোনো আপডেট ভুলে হয়ে যেতে পারে, তোমার রেজাল্টটা হয়ে যেতে পারে, আর চাপ নেবে না, কিছু না কিছু একটা কলেজ মিলে যাবে, আর উপরে যেটা আছে সেটাই বেস্ট অফ লাক বন্ধুরা। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি অনেকটা আশা করে ভিডিও বানাচ্ছি, কিন্তু যেহেতু রিকোয়েস্ট করছি না তোমাদের, তাই তোমরা অনেকে সাবস্ক্রাইব করছো না বা লাইক কমেন্ট শেয়ার করছো না মনে করতে পারো, মনে হচ্ছে আমার, যার জন্য আমি একটু পিছিয়ে রয়েছি, আমাকে অনেকটা কমে গেছে সাবস্ক্রাইবার, কারণ কলেজ থেকে যখন এসেছি আমার 1.5-2 মাস হয়ে গেলো কলেজ থেকে বাড়িতে আসা, তো কলেজে আমার বেশ ভালো সাবস্ক্রাইবার হচ্ছিলো, এখন সেখানে সেটা হচ্ছে না, আমি বলছি না কাউকে রিকোয়েস্ট করছি না, যার জন্য মনে হয় আমাকে কেউ করছে বন্ধুরা, তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ ফ্রি, টাকা টাকা কিছু লাগে না, একদম ফ্রি, তো সাবস্ক্রাইব করে দিলে কিন্তু আমি উপকৃত হবো, এবং আমার 600 পার হয়ে গেছে বন্ধুরা, 1,000টা সাবস্ক্রাইব করলে আমি একটু নিজেকে শান্তি পেতাম, বা যেহেতু আমার যে সেট আপ, আমার কিন্তু কোনো ভালো সেট আপ নেই না, সাউন্ডের কোয়ালিটি ভালো দিতে পারছি, তোমাদের টাকার অভাব ল্যাক অফ মানি, দ্বিতীয়ত প্লেসমেন্টও পাইনি, একটা হেডেক, ক্যারিয়ার টেনশন রয়েছে, তারপরে যা কিছু সেট আপ আমার, একটা আমি প্রাইভেট স্কুলে পড়াচ্ছি এখন, সেখানে থাকছি, সেখানে ভালো সেট আপ নেই, একটা রুম যদি নিজস্ব থাকতো এবং সেখানে সব সেট আপ থাকতো আমার, তাহলে ভিডিওগুলো আরও বেশি তথ্য দিতে পারতাম, তো একটু সহযোগিতা করো আমাকে, অবশ্যই একটা ভালো ইউটিউবার বানানোর ইচ্ছা আছে, ইউটিউবার হওয়ার একটা ড্রিম আছে আমার, কলেজে চাকরি পেলাম না সেটা আলাদা ব্যাপার না, পেয়েও যেতে পারি এখন, ট্রাই করবো আবার, এখন তো এই পাস আউট হলাম 2 মাস আগে, তো তোমাদের অনেকে ফেস করতে পারো, একটু সাপোর্ট করো বন্ধু আমাকে, শুধু যাবো ভাইয়েরা যারা জুনিয়র রয়েছে তাদের ইঞ্জিনিয়ারিং আসে যাও আমাকে, একটা অ্যাজ এ ইঞ্জিনিয়ার ব্রাদার, সিনিয়র ব্রাদার, একটু সাপোর্ট করো আমাকে, বুঝতে পারছো বন্ধুরা, তো সাপোর্ট করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব দ্রুত শেয়ার করো, যাতে আমার সাবস্ক্রাইবার 1K হয়ে যায় এবং আমার কিছু মানি দেয় ইউটিউব থেকে, একটা আমি স্টেবিলিটি পেয়ে যেতে পারি, দেন আমি কিছু ইনভেস্ট করে দেবো, ইনশাআল্লাহ আরও ভালো ভালো ভিডিও কন্টেন্ট নিয়ে আসবো এবং কিছু ইনফরমেশন তোমাদের দেওয়া হবে, এরপরে আমার ফেস টু ফেস যে কোম্পানিতে কাজ করতে যাবো সেগুলো দেবো, তো একটু সেট আপটাকে আমাকে উন্নতি করতে হবে, কিছু ইকুইপমেন্ট কিনতে হবে আমাকে ইউটিউবের জন্য, তো জাস্ট এটা রিকোয়েস্ট করছি, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমার কাছে কোনো সেট আপ নেই, মোবাইলের মাধ্যমে করছি আমি, জাস্ট একটু সাপোর্ট করো, সাপোর্ট রিকোয়েস্ট করছি বারবার তোমাদের, সাবস্ক্রাইবারটা খুবই কমে যাচ্ছে আমার, হচ্ছে না বেশি, তো বেস্ট লাগ বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না, এটা আমার রিকোয়েস্ট, অর্ডার করছি না দয়া করে, কি অর্ডার মনে করবে না, বেস্ট অফ লাক।